আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন রানা, স্পেনের বার্সেলোনা থেকে। সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ট্রাভেল ব্লগ। টুডেজ ট্রাভেল ব্লগ উইল বি বার্সেলোনা টু মাদ্রিদ বাই হাই স্পিড বুলেট ট্রেন জার্নি অ্যারাউন্ড 600 কিলোমিটার্স, যেটা আমরা পাড়ি দিব মাত্র 2 ঘন্টা 20 মিনিটে। তো বুঝতেই পারছেন এই হাই স্পিড ট্রেনটি কী গতিতে চলে। ঘন্টায় 320 কিলোমিটার গতিতে এই ট্রেনটি মাদ্রিদে গিয়ে পৌঁছবে। সো আজকে আমার সাথেই থাকুন, আপনাদেরকে এই ট্রেনটি, যেটাকে আমরা বুলেট ট্রেন বলে থাকি, এই বুলেট ট্রেনের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই লাক্সারি ট্রেনে কী কী সুযোগ সুবিধা আছে যাত্রীদের জন্য, এগুলোর সব কিছু আপনাদেরকে দেখাবো। সো লেটস স্টার্টিং। আমরা এখন ট্রেনে চলে যাচ্ছি কোচ নম্বর 5, সিট 2 এ। কামরায় প্রবেশ মুখেই এখানে ক্যাবিনেটের ব্যবস্থা করা আছে যাত্রীদের মালপত্র লাগেজ রাখার জন্য। আর সিটগুলো হচ্ছে আমাদের দেশের ট্রেনের মতোই, 4টা সিট, আর মাঝখানে একটা টেবিল রয়েছে, আর টেবিলের নিচে এখানে চার্জিং পোর্ট আছে। এটা একটি ডুপ্লেক্স ট্রেন। আমরা যদি উপরের তলায় যাই, এখানে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে আপনি নাস্তা সহ এখানে সব ড্রিঙ্কস এই সবগুলো পেয়ে যাবেন, যেটার জন্য আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এটা আপনার টিকিটের সাথে ইনক্লুড না, আপনি যে কোনো কিছু এখান থেকে কিনে খেতে পাবেন এখানে। Hola, un agua. ¿Doros qué vale? ¿Y un Dorut? Sí. ¿El Dorut o la cajita? No. ¿El Divers? Gracias. Un café con leche. ¿Azúcar, sacarina? Azúcar. ¿Quieres una tapita? Sí, tengo. No, no necesito. Gracias. আমি এখন হাই স্পিড ট্রেনের ভিতরে যে বারটা আছে, প্রত্যেকটা কামরায় একটা করে রেস্টুরেন্ট আছে। এখানে রেস্টুরেন্টে আসলাম হালকা নাস্তা করে নিতে, আর একটা কফি নিলাম। এটা হচ্ছে আমার সেকেন্ড জার্নি হাই স্পিড ট্রেনে। আমি প্রথম এই বুলেট ট্রেন জার্নি করি ইটালির ভ্যানিস থেকে রোমে 2019-এ। এটা হচ্ছে আমার হাই স্পিড ট্রেনের প্রথম অভিজ্ঞতা। তো আজকে দ্বিতীয়বারের মতো আমি হাই স্পিড ট্রেনে করে মাদ্রিদ যাচ্ছি। এই ট্রেনটা আসলে নতুন বার্সেলোনা থেকে মাদ্রিদ যাওয়ার জন্য। যে হাই স্পিড ট্রেনগুলো আছে তার মধ্যে আবে, আবলো আর রেইনবি, এই তিনটা হচ্ছে পুরনো ট্রেন। আর নতুন করে এই ট্রেনটা ওইগো, এটা নতুন করে যুক্ত হয়েছে 4-5 মাস হয়েছে, বা এর থেকে একটু সামান্য বেশি হবে। তাই এদের টিকিটে অনেক ছাড় দিছে। মাত্র সপ্তাহে 2 দিন এই ট্রেনের টিকিট বার্সেলোনা থেকে মাদ্রিদে মাত্র 9 ইউরো করে কিনতে পাবেন অনলাইনে, যেটা পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন কতটা ছাড় দিয়েছে এরা, যেহেতু নতুন। এত সস্তা টিকিট বলে যে এদের সার্ভিস খারাপ বা ট্রেনটা একটু লো ক্লাসের, এটা কিন্তু না। ট্রেনটা লাক্সারি ট্রেন, দোতলা বিশিষ্ট একটা ট্রেন। আমি এখন উপরের তলায় আছি বারের মধ্যে সামান্য নাস্তা করে নিলাম, এখন কফি খাচ্ছি। এরপর আবার আমার কামরায় চলে যাব। ট্রেনটা বর্তমানে চলতেছে, ওই যেখানে স্ক্রিনে দেখা যাচ্ছে বর্তমানে এটা চলছে 310 কিলোমিটার পার আওয়ার গতিতে। কিন্তু বাইরে দেখলে বোঝা যাচ্ছে না
যে ট্রেনটা এত স্পিডে চলছে। আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি ট্রেনের ওয়াশরুমটা দেখানোর জন্য। ইউরোপিয়ান ট্রেনের ওয়াশরুমগুলা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, একবারে নিট অ্যান্ড ক্লিন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা, এটা হচ্ছে বেসিন, পরিষ্কার। আমাদের দেশের ট্রেনের মতো অত নোংরা না। প্রতিটা কামরার মুখেই একটি করে ওয়াশরুম আছে। আমরা অলরেডি মাদ্রিদের আতচা স্টেশনে পৌঁছে গেছি। সবাই এখন ট্রেন থেকে নেমে পড়েছেন। তো আজকের ট্রেন জার্নিটা ভালোই লেগেছে। সো গাইস, আমি অলরেডি মাদ্রিদে এসে পৌঁছে গেছি। এই যে এই ট্রেনটাতে করে আসছি, ওই গো। সার্ভিসটা ভালোই ছিল।